হিন্দ নিউজে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা দেখেছি, আমরা এর আগেও দেখিয়েছি এই হিন্দ নিউজেই যে সামসি ফ্লাইওভার কতটা প্রয়োজন। যদি কোনো রোগী কিংবা অ্যাম্বুলেন্স যাওয়ার চেষ্টাও করে সেখানে কিন্তু যেতে পারবে না, কারণ এটা ওভারফ্লাইটা মানুষ কি বলছে জানি না, কিন্তু বিশেষ করে আমাদের এই ওভারফ্লাইটা সামসির খুবই প্রয়োজন। কেননা এই ওভারফ্লাইয়ের জন্য একজন রোগী মারাও যেতে পারে। দেখছেন কতটা ভিড় আছে এবং মানুষ নিজেই পায়ে হেঁটেও যাওয়া যাচ্ছে না। এই হিন্দ নিউজ আপনাদেরকে জানাচ্ছে যে কমেন্টের মাধ্যমে, শেয়ারের মাধ্যমে যেন পুরো রাজ্যতেই এটা ছড়িয়ে যায় যে সামসি ফ্লাইওভারের কতটা প্রয়োজন আছে। একজন রোগী যদি থাকে, সাথে অ্যাম্বুলেন্সও থাকে, কিন্তু ওই অ্যাম্বুলেন্সটা যেতে পারে না, যেতে চাইলেও যেতে পারবে না, ইচ্ছাকৃত যেতে চাইলেও পারবে না, এবং কোনো দিকে যাওয়ার রাস্তাও নেই। এই ওভারফ্লাই এত প্রয়োজন যেটা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তাই বলছি, আপনারা শেয়ার ও কমেন্টের মাধ্যমে সবাইকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এই হিন্দ নিউজ সবার সাথে, সবার আগে।